রণগ্রাম ব্রিজে গতকাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, তাই যে নদীর জল ছাপিয়ে মাঠ সব ডুবে গেছে। মাঠে ধান সমস্ত ডুবে গেছে, নদীর জল বয়ে চলেছে। যে পুরোনো ব্রিজের দিকে চলে এলাম। যখন নতুন ব্রিজ তৈরি হচ্ছিল সেইটা হাঁটার রাস্তা হিসেবে ব্যবহার হতো। ঘাট রয়েছে এখানে। কি তিনটে নদী মিশেছে এখানে? হ্যাঁ, এই সাইডে একটা, মাঝে কান্দি নদী এসে মিশেছে। আর এই মাঝখানটা ওই দিকে আসছে পাতডাঙ্গার ওই দিক থেকে, না নগর সেবক। আর ডান দিকটা বড় মাছ পাবে ওরা নাকি। সুন্দর টাইম পাস, নদী ভর্তি একদম। না না, চলো সেলফি স্টিক দাও।